এই সেটটা আবার করবেন, এই গিয়ার সেকশনটা আরো ভালোভাবে দেখতে হবে, আমরা এখানেই ভুল করছি। আসসালামু আলাইকুম। ওয়াও ভাই, জটিল একটা জ্যাকেট কিনছেন তো। যাবে যতই হোক আপনার মানাইছে এবং এর জিনিসটা ভালো দেখা যাইতেছে। বাইকারের জ্যাকেট এটা আপনার ছোট ভাইতে লইছেন। আর শীতের জিনিস কি আর ইয়া হয়? প্রান্ত এসেছে। জি ভাই, আসসালামু আলাইকুম। আজকে আর আমু না, অসুবিধা নেই, আপনি তোলেন। রেজা ভাই,
ড্রাইভারিটা খুলছেন? দেখি দেখান তো।